আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনারা তো আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন রীতিমতো ওয়ালটন রেফ্রিজারেটর হাজির হয়েছি। আপনারা সবাই বলতেছেন ভাই ওয়ালটনের একটা ছোট সাইজের ভিতরে রেফ্রিজারেটর দেখানোর জন্য, তার জন্য আপনাদের কমেন্ট অনুযায়ী আমি রিভিউ নিয়ে হাজির হই। আপনার যে কোনো পরামর্শমূলক আমাকে কমেন্ট করবেন, অবশ্যই পরামর্শ দেব। অবশ্যই যে কোনো উপর রিভিউ নিয়ে হাজির হওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন, যে কোনো উপর রিভিউ নিয়ে হাজির হয়ে যাবে, সাথে সাথে কোনো এখানে দেরি হবে না, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন এটার ওয়ালটন এগ্রেটের এবং এটা 5 স্টার রেটিং এ। দেখতে পাচ্ছেন এটা 5 স্টার রেটিং এর 1D4 মডেল, 144/157 মডেল, ঠিক আছে? বা লিটার, সরি, 144/157 লিটার, 220/240 ভোল্টে চলবে এবং এটা 800 গ্যাস দ্বারা চলবে এবং 100% ফুড গ্রেড, মানে এটা আর কি প্লাস্টিক বা প্লাস্টিক বডি এক্সট্রা, মানে ভালো খাবার ফ্রিজ থাকবে ওইটা আর কি। আর আপনাদের কোনো প্রকার যদি জানা, মানে কোনো প্রকার ফ্রিজ সম্বন্ধে বা কোনো প্রকার আপনার ফ্রিজের সমস্যা হচ্ছে, তাহলে এই নাম্বারে কল করবেন। তাহলে আপনার অতি দ্রুত সার্ভিসটা দিবে বা ফ্রিজের সম্বন্ধে আপনি জানতে পারবেন। আর এটা সম্পূর্ণ এগ্রেডেড ফ্রিজ। আপনার দেখতে পাচ্ছেন সাইডে কোনো এক্সট্রা কোনো কাভার নাই, ঠিক আছে? এটা যদি উপরে তার ফ্রেম থাকে তাহলে বুঝতে পারতেন শর্টকাট এটা বি গ্রেডের, ঠিক আছে? আর এটা ভিতরের ফিচারটা আমি দেখাই। আজকে দেখাবো আকর্ষণীয় ডিসকাউন্টের ফ্রিজ। আপনারা থাম্বনেলে দেখে বুঝে গেছেন যে আজকে ফ্রিজের টিটুল কিনে হবে, ঠিক আছে? আর এটা অনেক ভালো কোয়ালিটি হিসেবে। আজকে শর্টকাট ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ডালার ইয়াটা অন্যরকম খোদাই করে দেওয়া আছে ওয়ালটনের। তারপরে এখানে দেখেন ফিচারগুলা অনেক ভালো, অনেক ভালো ফিচারগুলা ওয়ালটনের। তারপরে এদিকে আবার লকের সিস্টেম আছে, লক। তারপরে এদিকে বাড়ানো কমানোর ভলিউম, হ্যাঁ। তারপরে এদিকে বাল্বের বাল্ব, এদিকে আবার তাক, এদিকে আবার ডয়ার, এদিকে ডয়ার। তারপরে এদিকে যে আপনাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত এই যে গ্যারান্টি কার্ড, এখানে চাবি, হ্যাঁ। ব্যবহৃত পোস্ট রেফ্রিজারেটর ফ্রিজার মোটামুটি খারাপ না। আর এখানে ফিচারগুলো দেওয়া আছে ফার্স্ট কালার, মানে এয়ার আর হাই ভোল্টের এবং 800 গ্যাস দ্বারা তৈরি এবং খাবার থাকবে ফ্রেশ, ওয়ালটন কোম্পানি স্মার্ট এবং টেকনোলজি হিসেবে অনেক ভালো 100% এবং ইনভার্টার। এটা কারেন্ট বিল সেভ করতে সাহায্য করে এবং এবং এদিকে আপনি একটা দিয়ে দিছে, ম্যানুয়াল দিয়ে দিছে, গুরুত্বপূর্ণ নির্দেশনা। খালি অবস্থায় রেফ্রিজারেটর বিদ্যুৎ সংযোগ দিয়ে ভালো মতো ঠান্ডা করার জন্য অনুপূরক প্রথম 3 ঘন্টা থার্মিস্টর পজিশন সর্বোচ্চ 6 থেকে 7 রাখুন। 3 ঘন্টা পর থার্মিস্টর পজিশন 4 ও 5 এর মাঝামাঝি রাখুন অথবা অন্যান্য ব্যবহারবিধি মেনে চলুন। আপনার এইগুলো মেনে চলবেন, আপনার ফ্রিজ অনেকদিন ব্যবহার করতে পারবেন। এবং এদিকে বাড়ানো কম, এটাকে বলে থার্মিস্ট্যাট, ঠিক আছে? অনেকে থার্মিস্ট্যাট বুঝেন না, এটাকে বলে থার্মিস্ট্যাট এবং এখানে হচ্ছে বাল্ব, আর এটা থেকে পুরো ফ্রিজ কন্ট্রোল হয়, ঠিক আছে? আর আমি এটার কালারটা আমি আবার দেখে আপনাদের দেখেন, ওয়ালটন কোম্পানির 1150, এটার সম্পূর্ণ কালার মানে একটা স্ট্যান্ডার্ডের ভিতরে অনেক সুন্দর কালার। এটা বিল্ডিং করে বেশি মানাবে এবং যাদের যদি টিনের ঘরে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, হ্যাঁ। অনেক সুন্দর। এটার অনলি বর্তমান প্রাইস আছে মাত্র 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 31,500 টাকা। আমাদের কাছ থেকে নিলে মাত্র মাত্র পেয়ে যাবেন 26,000, 26,000 জান, অনলি 26,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আমাদের নিজস্ব শোরুম, যে কোনো প্রান্তে নিতে পারবেন। একবার হোম ডেলিভারি হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি টাকা পে করতে পারবেন, ঠিক আছে? আর ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন, একটা লাইক করবেন। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।